এতক্ষণে মহারাজের আসার সময় হইলো। অফিস কয়টায় ছুটে আমি জানি না। এতক্ষণ বন্ধু বান্ধবের সাথে আড্ডা মেরাইলে। বুদ্ধিমান হইলে নাকি ঘর জামাই থাইকাও বউ পিটানো যায়, আর আমারে নামাইছে অতি চালাক কয়। কিন্তু আমি নিজের বাড়ি থাইকাও বউয়ের উপর দিয়ে কোনো কথাই কইতে পারি না, মাথাই ধরে না। কি ভাবতেছে কি? হ্যাঁ, রাইতের বাতান বকে দা ই করো, থালে বাসন গুলো মাইজে ওই পুরা সুজি দিয়ে গরম করো। কোনো কিছু ঠিক মতো করে না। খালি দেখো সিরিয়াল, বাড়িতে কাম কাজের কোনো খবর নাই। সব হলো আমার করা লাগবো, পোলাবান্দিটারও কোনো পোলাবান্দিটারও কোনো যত্নার্থীর কোনো খবর নাই, পালাই নাই। ভাল লাগে না জীবন। শুনছো, এক কাপ চা নিয়ে এসো তো। মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর কেবল যুক্তরাজ্যেই ৩৬০টি বিলাসবহুল বাড়ি আছে, একটু টিভির ঘরে আসো তো। যার বাজার মূল্য $৩২ কোটি, বাংলাদেশি টাকায় ৩,০০০ কোটি টাকারও বেশি। আর দুবাই, নিউ ইয়র্ক, সিঙ্গাপুর ও মালয়েশিয়া সহ আরও কয়েকটি দেশে তার ৫০০রও বেশি বাড়ির সন্ধান মিলেছে। এই নাও তোমার চা। আর ধরো রাখো তো তোমার চা, আগে এই যে খবরটা দেও তো। সব মিলে এসব সম্পদের মূল্য প্রায় $৭০০ মিলিয়ন। সাবেক ভূমিমন্ত্রীর দুর্নীতির এমন ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টে। সাইফুজ্জামান চৌধুরী বলেছেন, শেখ হাসিনা তার ব্যবসার সবই জানতেন। বিস্তারিত আতিকা রহমানের রিপোর্টে। শুধু বাংলাদেশের ভূমিদস্যু না, বিদেশের রিয়েল এস্টেট ব্যবসার রীতিমতো মাফিয়া। বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে গড়েছেন সম্পদের পাহাড়। ভূমিমন্ত্রীর দুর্নীতি নিয়ে আল জাজিরা বুধবার রাতে দ্য মিনিস্টার্স মিলিয়নস শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করে। সেখানে দেখানো হয়েছে যুক্তরাজ্যে ৩৬০টি বাড়ির মালিক চট্টগ্রামের আনোয়ারার সাবেক এমপি সাইফুজ্জামান চৌধুরী। বেশিরভাগ বাড়ি বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা, যার বর্তমান বাজার মূল্য $৩২ কোটি, বাংলাদেশি টাকায় ৩,৮২৪ কোটি টাকার বেশি। তুই সারাদিন করলি কি? তোর বিয়ে করে আমার জীবনটাই শেষ হয়ে গেছে। আরে দেখছোস ওই বেটা করছে কি? এতগুলো বাড়ি গাড়ি, দামি দামি কত কিছু, আর তুই করলি নাকি সারাটা জীবন? তোর বিয়ে করে সারাটা জীবন আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল। জীবনটাই ধ্বংস হয়ে আমি দেখি তো একমাত্র তোর সংসার করে গেলাম।